আমি এখন আছি মায়ের দোয়া চয়েস ফ্যাশনে। এটা হচ্ছে রাখাইন মার্কেটে অবস্থিত। তো সেই কারণে আর কি আম্মা কিছু কেনাকাটা করার জন্য এই মার্কেটে আসে। তো খুবই একটা মজার বিষয় হচ্ছে এই মার্কেটে আসার পরে আমাদের বরিশালেরই আমার এক বড় ভাইয়ের সাথে আমার পরিচয় হয়ে যায়। তো তার সাথে কথায় কথায় জিজ্ঞেস করলাম যে আপনার বাসা কথা, বলে বরিশাল, এবং তিনি নিজেই এই দোকানের ওনার। এবং এই দোকান থেকে আমরা কিছু কেনাকাটা করি। তো আমি কেনাকাটা করার পর একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের যে ভাই, তার ব্যবহার যতটা আন্তরিক, তার থেকে বেশি আন্তরিক হচ্ছে তার ভালোবাসা। এবং সেটা আমার দেখে খুবই ভালো লাগছে। তো রাখাইন মার্কেটে আরো অনেক দোকান আছে, আমি প্রত্যেকটা দোকানে ভিজিট করিনি, বাট কিছু কিছু দোকানে গেছি। আর তাদের যে আগাই নিয়ে আসা বা একটা কথা বলার যে স্কোপ বা একটা আন্তরিকতার ছাপ, তাতে যেতে আমাদের এই যে রনি ভাই, তার আমাকে খুব ভালো লাগছে তারে, আর তাকেও আমার খুব ভালো লাগছে। তো চিন্তা করলাম যে রনি ভাইয়ের দোকানটা আপনাদের মাঝে একটু প্রেজেন্ট করি। তো বেসিক্যালি রনি ভাইয়ের দোকানে বার্মিজ শাড়ি থেকে শুরু করে বার্মিজ যত প্রকারের আইটেম আছে সেগুলো আছে। আমরা রনি ভাইয়ের সাথে এখনই কথা বলবো। তার আগে আপনাদের একটু দোকানটা দেখাচ্ছি। রনি ভাইয়ের দোকানটা হচ্ছে একদম রাখাইন মার্কেটের, অর্থাৎ আপনি মেইন রোড ধরে আসলে কৃষি ব্যাংকের ওই রোড থেকে রাখাইন মার্কেটের কুয়াকাটা কুয়ার সামনে, রাখাইন কুয়ার সামনেই হচ্ছে এই দোকানটি। অর্থাৎ আমি ডেসক্রিপশনে রনিবের নাম্বার অবশ্যই দিয়ে দেবো, যাতে আপনাদের আসার পরে যাতে কষ্ট নয়। অবশ্যই ফোন দিয়ে হলেও রনিবের সাথে কন্ট্যাক্ট করে দোকানটা খুব সহজে চিনে নিতে পারেন যদি আপনারা একদম নতুন হন। তো দর্শক বিন্দু, আপনারা একটু দোকানটা দেখুন। এই সাইডে সব হচ্ছে জুতো, বার্মিজ যত জুতো রয়েছে সব এই সাইডে আছে। আর এইখানে আছে সব বার্মিজ কোয়ালিটির শাড়ি, কাপড়, এবং এই সাইডটাতে আছে বার্মিজ কোয়ালিটির সব লুঙ্গি আছে, চাদর আছে, প্লাস আসারের অনেক ধরনের অনেক আইটেম আছে। তো এখন আমরা এই দোকানের ওনার আমাদের বড় ভাই রনিবের সাথে কথা বলবো। রনি ভাই, আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন ভাইজান? আছি। রনি ভাই, কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? রনি ভাই, আমি আর কি আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানটা একটু দেখাইছি। তো আমি আপনার মুখ থেকেই জানতে চাই যে আপনার দোকানে আসলে কি কি জিনিস আছে, আপনার দোকানে আসলে কি কি জিনিস আছে, এবং এই দোকানে আপনারা কি কি জিনিস আমাদের জন্য আসলে রাখছেন, এবং এটা নেওয়ার সুবিধাগুলো কি কি ভাই, এবং এখানে আপনাদের আমাদের কাছে অর্ডারের কোনো আছে সিস্টেম আছে কিনা এগুলো একটু গায়ের বলুন। চাদর আছে, বিছানায় গায়ের চাদর রাখেন, হাতে বোনার গায়ের চাদর আছে, বার্মিজ জুতো আছে, এখানে বার্মিজ থ্রি পিস আছে, তারপরে কুয়াকাটা গেঞ্জি আছে, বার্মিজ চাদর আছে, আচার চকলেট সব সব কিছু পাওয়া যায় এখানে। নেওয়ার সুবিধা অনলাইনে, আমরা যদি নিতে চান অনলাইন নিতে পারবেন, ফোন করে যোগাযোগ করে আপনাদের পাঠানো হবে, সমস্যা এখানে নেই। একটা মজার বিষয় হচ্ছে রনি ভাই, আমাদের বরিশালে যারা যারা আমাদের বরিশালের ভাই ও বন্ধুগণ আমার, অবশ্যই তাদেরকে আমি অনুরোধ করবো যে আপনারা কুয়াকাটা অনেকেই আমরা সময় করে আসতে পারি, আমাদের চাকরি আছে, বিভিন্ন ব্যাচেল আছে, সেক্ষেত্রে রনি ভাই স্পেশাল সুযোগ সুবিধা দিচ্ছে। আর রনি ভাই যেহেতু বরিশালের স্থানীয়, রনি ভাইকে বরিশাল যেতে হয়। আপনারা যারা রনি ভাইকে অর্ডার করবেন, রনি ভাই প্রত্যেকের বাসায় হোম ডেলিভারি না হলেও একটা স্পেস ধরে সে সবার কাছে সেই পণ্যটা পৌঁছে দেবে। কিন্তু এই ক্ষেত্রে আপনাদেরকে চার্জ প্রযোজ্য। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই খাবারটা আপনি বরিশাল বসেই খেতে পারবেন, যেটা আমাদের অবশ্যই এখানে আইসে নিতে হয়। এটা শুধুমাত্র বরিশালবাসীর জন্য একটা স্পেসিফিক একটা সুবিধা। রনি ভাই, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, এখানে কত বছর দোকানদারি করতেছেন আপনি? এই 9 বছর আমি। এই 9 বছর দোকানদারি করার পরে আপনার প্রত্যাশা এবং প্রাপ্তি কি ছিল, বা কি পান না, বা কি এটা আমাদের দর্শককে শেয়ার করুন। মানে প্রত্যাশা কি ছিল, প্রাপ্তিতে কি পাইলেন? না, অনেক আশাই ছিল, অনেক ছিল যে এইবার আমাদের করোনায় অনেক লস হয়ে গেছে, অনেক ব্যবসা বাণিজ্য অনেক লস হয়ে গেছে, আমাদের দেশের অবস্থা ভালো না, রাজনীতির বিষয়ে অনেক খারাপ অবস্থা আমাদের। বেচা কিনা খুব কম, আজকে শুক্রবার দিন কোনো লোকজন নাই, খুব খারাপ বেচা কিনা, মনে হয় সকাল থেকে 2000 টাকা বিক্রি হয়নি। এই অবস্থা খুব খারাপ, এই বেচা কিনা অবস্থা খুবই খারাপ। রনি ভাইয়ের দোকানের ব্যবসা বাণিজ্যের অবস্থা অতটা ভালো নয়, কারণ এখন আপনারা জানেন যে এখানে একটা সিজনাল টাইমে পর্যটকরা বেশি আসা যাওয়া করে। এই কারণে ওনরা অনেক কষ্ট করে। বাট আমি একটা জিনিস এনশিওর করতে পারি আমার দর্শক বন্ধু আপনাদের সকলকে, যারা যারা রনিবের দোকানে আসবেন অবশ্যই ভালো একটা প্রোডাক্ট করবে, এবং আমার যারা দর্শক তারা অবশ্যই আসলে রনিবেরকে স্পেশাল সম্মান করবে, এবং আশা করি সে একটি ভালোভাবে প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দেবে। আমরা এখন আছি ঝাউবনে। তো এই ঝাউবনে আসার পরে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে জিনিসটা, সেটা হচ্ছে একটা তেঁতুল গাছ দেখলাম। সো তেঁতুল গাছ তো মানে সচরাচর এখন আর দেখা যায় না। তো আমি তেঁতুল তলায় দাঁড়িয়ে আমার খুবই ভালো লাগছে। এবং এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে যে এখন কিন্তু দুপুরবেলা, এখনো বিকেল শুরু হয়নি, বাট যে পরিমাণ রোদের প্রখরতা, সেখান থেকে আমি মনে করি এই প্লেসটা অনেক শান্তিপ্রিয় এবং সুন্দর। তো দর্শক বিন্দু, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে এখানে কিছু দোলনা আছে। তো আপনাদের আমি কিছু দোলনা দেখাচ্ছি। এখানে আবার মানে দোলনা, একটা ছোট দোকান আছে, আমি দোকানেও যাবো, বাট দোলনাগুলো দেখেন, এখানে অনেকেই রেস্ট করার একজন একটা খুব সুন্দর একটা স্পেসিফিক একটা এরিয়া এটা। এক ভাই অলরেডি দোলনায় দোলতে আছে, সে খাবার দাবার খাইয়ে সে আরামে সে দোলনায় দোলতে আছে। তো এখন আমরা এইখানে একটাই দোকান আছে, এবং সেই দোকানটা হচ্ছে হোসেন কাকার দোকান। তো আমরা এই দোকানে আসলাম, অনেক কিছু খাইলাম,
এবং এই জায়গার মানুষ অনেক আন্তরিক এবং খুবই অমায়িক। এবং এই দোকানের সামনেই যে তেঁতুল গাছটা আছে এটা দেখতে আরো বেশি আমাকে মুগ্ধ করেছে, কারণ এটাকে এখন তেঁতুল তোলা বললেও মানে করা যাবে। তো এখন আমার এই দোকানের সামনে দাঁড়ানো। তো এই দোকানটাতে মোটামুটি খুব ভালো বেচা কিনা না হলেও খুব খারাপ বেচা কিনা হয় না, এবং এখানে প্রচুর গাছ। আমি যদি আমার এই সাইডটিতে দেখাই সেখানে অনেকগুলো খেজুর গাছ আছে, এই সাইডটিতে একটা তেঁতুল গাছ আছে, এই সাইডটিতে অনেকগুলো দোলনা আছে। তো স্পেসিফিক্যালি এখন হচ্ছে সাগরে মাছ ধরা নিষেধ, যে কারণে এখন সব ট্রলার বন্ধ। যে কারণে যারা এই কাজগুলো করে, জীবিকা নির্বাহ করে, আমাদের যে জেলে সম্প্রদায়ের মানুষজন যারা, যাদের অনেক কষ্টের কারণে আমরা ভালো ভালো মাছ উপহার পাই, তো সেই মানুষগুলোর সাথে আমি একটু সময় কাটালাম। তো তারা এখন সবাই রেস্ট নিতে আছে, যে যার মতো কাজ করতে আছে। তো এই হোসেন কাকার দোকানে আমি আসার পরে আমার খুব ভালো লাগছে, তারা খুবই আন্তরিক, এখানের মানুষজন যথেষ্ট পরিমাণে ভালো। তো আপনারা যেই আর কি কুয়াকাটাতে ঢুকবেন, আপনার কুয়াকাটার একদম 0 পয়েন্ট থেকে বললেই হবে ঝাউবন। আর এখন এই জায়গাটাতে আসলেই আপনার হোসেন কাকার দোকানের নাম বললেই যে কোনো কেউ আর কি চিনবে। দোকানটা হচ্ছে হোসেন কাকার দোকান, এবং একমাত্র দোকান যেখানে চেনাটা খুবই সহজ। তার নাম বলার চাইতে আপনি একটু সামনে গেলে এর আশেপাশে আর কোনো দোকান নেই। সো এই জায়গাতে দোলনা দেখতে পাবেন, এই দোলনা শুধু এই জায়গাতেই আছে, যেখানে আপনি খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন এই দোকানটা। এবং বড় একটা কথা হচ্ছে দোকানের পাশে একটু তেঁতুল গাছ। তো এখন আমরা দোকানের ভিতরে যাব এবং কথা বলবো দোকানের যে ওনারের সাথে। তো আমরা এখন আসছি কাকার দোকানের ভিতরে। এখন আমরা সরাসরি কথা বলবো কাকার সাথে, এই জায়গার বর্তমান পরিস্থিতি কি এবং কাকা কিভাবে কি করে, বা কাকা আসলে আর কি কি করে, আমরা তার মুখ থেকেই শুনবো। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কাকা আপনি আছেন কেমন? আল্লাহ ভালোই রাখছে। কাকা আপনার এই দোকানটা এখানে কত বছর ধরে? 3 বছর। তো কাকা আপনি এই দোকানের পাশাপাশি আর কি কিছু করেন? না বাবা, আমি দোকানের আপনার কয় ছেলে মেয়ে কাকা? একটা মেয়ে। ও আচ্ছা আচ্ছা, বিয়ে দিয়েছেন কাকা? হ্যাঁ। তো কাকা আপনি এই দোকানদারি যেখানে করেন, এখানে আশেপাশে কোনো দোকান নেই, তো আপনি একাই দোকান নিয়ে আসেন কাকা। জি। তো এইখানে কাকা আপনার এখানে টুরিস্টদের সমাগম কেমন, এবং আপনি কি, আপনার অনুভূতি কি এই দোকান দিয়ে কাজ করে যে আপনি থাকেন, এতে আপনার অনুভূতিটা কি কাকা, এটা নিয়ে একটু বলেন আমাদের। ওই আনন্দে আছে আর কি। আয় ঘুরতে পড়তে বেটার হ্যাঁ বলে এটা আনন্দে ঘুরতে আছি এই আমার। তো কাকা নোনাপানিতে তো অনেক মানুষ, যারা শহরের মানুষ, তারা আসলে অনেকে দেখছি যে পছন্দ করে না, কারণ মনে করে যে নোনা পানিতে কালো হয়ে যায়। মানে আপনারা তো নোনা পানির সাথে সবসময় মানে সম্পৃক্ত। তা আপনাদের কাছে এই নোনা পানিটাকে কি একঘেয়ে মনে হয় না, যে না একটু নতুনত্ব দরকার, বা একটু ঘুরে এসে অন্য কোনো জায়গা থেকে, এরকম কিছু কখনো ঘোরার মনে সময় হয়েছে? আমাকে কই, আমাকে তো বাবা ঘোরার সময় নাই। এই 22 দিন অবরোধ, এই বেড়া ডালপালা হারবে যাচ্ছে সে পারছে, পরে আবার সাগরে, তা ঘোরার সময় তো আমাকে থাকে না। তো কাকা এই দোকানটা কয়টা পর্যন্ত খোলা রাখেন আপনি? রাত 9টা 10টা পর্যন্ত। 10টা পর্যন্ত খোলা রাখেন কাকা, এই দোকানে 10টা পর্যন্ত খোলা রাখেন। এইখানে আপনি এই যে চাটা ছাড়া অন্য কোনো কিছু তো বিক্রি করেন না? না। তো এখানে টুরিস্টদের সমাগম অনেক হয় কাকা, রাইট? হয়, আসে। তা আপনি কাকা সব মিলিয়ে খুব খুশি আর কি? খুশি, আমি খুশি আল্লাহ। ধন্যবাদ হোসেন কাকা আপনাকে। তো আমরা হোসেন কাকার মুখ থেকে শুনলাম তার ব্যক্তিগত অনুভূতি। সে এই ছোট একটা ব্যবসা করে, বাট ব্যবসাটা তার কাছে বড় না, তার কাছে প্রত্যেকটা টুরিস্ট একটা পরিবারের মতো। সে পরিবারকে সাথে নিয়ে এখানে থাকে। তো তার কাছে মেইনলি এই সময়টা খুব পছন্দের। এখন আমি আরেক ভাইয়ের সাথে কথা বলবো, যাকে আমি দোকানে দেখতে পাচ্ছি, তার অনুভূতিটা জানতে পারবো, এবং সে কি করে সেটা আমাদের জানার দরকার আছে, আমরা সেটাও জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন কথা আছেন? বলার কোনো মুড নাই ভাই। এই গাছের গুড়িটা দেখেন, এক্স্যাক্টলি এই টাইপের গাছের গুঁড়িগুলো সুন্দরবনে দেখা যায় খুব বেশি। সুন্দরবনে এই টাইপের গাছের গুঁড়িগুলো আপনারা দেখতে পাবেন। বাট এই সব জায়গা থেকে চলাফেরা করতে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে, কারণ এইসব জায়গাতে পায়ে যে কোনো কাঁটা ফুটতে পারে যদি একটু অসাবধানতা আপনি হন। তো সেক্ষেত্রে আপনাকে অনেক মানে সতর্ক থাকতে হবে এইসব জায়গাতে। এবং আপনাদেরকে দর্শক বিন্দু একটু শামুক দেখে, বেশ বড় বড় শামুকগুলো, আমি একটা শামুক দিয়ে আপনাদের দেখলাম যে শামুকগুলো কত বড়। এটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে একটু সামনে, আপনাদেরকে আমি ঠিকানাটা বলে দিচ্ছি। সামনে যে গঙ্গার চর নামক স্থান, ওই গঙ্গার চরের আশেপাশে আসলেই আপনারা এরকম বড় বড় শামুক দেখতে পাবেন। সো অবশ্যই আপনারা এই জায়গাতে আসবেন এবং শামুক টকিয়ে নিয়ে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আরেকটি কথা হচ্ছে, সর্বশেষ যেটা বলতে চাই, আপনারা এখানে দুটা ফিল পাবেন। একটা হচ্ছে ঝাউবন, আপনারা ঝাউবনের বন গাছগাছালির একটা ফিল পাবেন, এবং পাশাপাশি সুন্দরবনের যে সুন্দর সুন্দর যে কাটা ফুটানো যে স্থানগুলো আমরা সুন্দরবনে দেখি, সেই ফিলটাও পাবেন। আর সমুদ্র তো আছেই।
আমি এখন কুয়াকাটা সি বিচে, আমি আছি সমুদ্র সৈকতের সামনে। তো সমুদ্রে এখন প্রচন্ড পরিমাণে গর্জন আপনারা দেখতে পাচ্ছেন, যে সমুদ্রে এখন কিছুটা ক্ষিপ্র, কারণ আজকে আকাশে একটা মেঘ আছে, যে মেঘের কারণে সমুদ্র একটু আগের চাইতে বেশি ক্ষিপ্র আর কি। তো আমি আছি এখন সমুদ্র একদম মানে বিচের, আর পানিতে আমি আমার হাত পা একটু ভিজাচ্ছি, কারণ মানে সমুদ্রের যে গর্জনটা সেটা নেওয়ার একটা যে ফিল, সেটা আমি নেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো দর্শক বন্ধুরা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকটা একটু দেখেন আপনারা, যে কুয়াকাটার অন্যতম একটি আকর্ষণীয় ব্যাপার হচ্ছে শুটকি। তো আমরা এখন আছি কুয়াকাটার একদম নিকটে একটা শুটকির দোকানে। এখানে অনেক শুটকির দোকান আছে, তো আমি প্রত্যেকটা দোকানে যাইনি, বাট কয়েকটা দোকানে আমি যাওয়ার পরে আমার কাছে মনে হলো যে এখানে দাম দর করে যদি আপনারা শুটকি কিনতে পারেন তাহলে ঠকবেন না। বাট এখানে বিভিন্ন ধরনের শুটকি আছে এবং ওরা বিভিন্ন দামে বিক্রয় করে। তো ওরা আসলে মানুষের কাছে যাকে যেরকম মনে করে তার কাছে সেরকমের দাম ওরা নেওয়ার চেষ্টা করে। তো আপনাকে অবশ্যই দাম দর করে কিনতে হবে। আর এখানের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে লইট্টে শুটকি, চিংড়ি শুটকি, তারপর হচ্ছে ছুরি শুটকি, কোরাল শুটকি, রূপচাঁদা শুটকি এবং বিভিন্ন ধরনের শুটকি আছে। আর আপনাকে অবশ্যই শুটকি নেওয়ার আগে আমি আমার পক্ষ থেকে বলতে পারি যে বড় যে শুটকি মাছগুলোর ভিতরে আপনারা ট্রাই করতে পারেন ছুরি শুটকিটা। আর আর ছোট ছোট শুটকিগুলোর ভিতরে হচ্ছে আপনার লইট্টে শুটকি। বাট অবশ্যই এই শুটকি কেনার ব্যাপারে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, সব দোকানে একটু দাম দর করতে হবে, অনেকে কিন্তু দাম একটু বেশি হয়েছে। বাট আমি বর্তমানে আছি বিসমিল্লা শুটকি স্টোরে। এই দোকানের ওনার হচ্ছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। আমি তার ভাগ্নের সাথে এখানে এসে পরিচিত হই, তার নাম হচ্ছে মোহাম্মদ শামীম। সে যথেষ্ট আন্তরিক। আমি তার কাছ থেকে শুটকি নেওয়ার পরে আমি কিছু কিছু শুটকি বুঝতেছিলাম না, তো যেখানে আমি তাকে জিজ্ঞেস করার পর সে আমাকে অনেক সম্মানের সহিত বললো যে ভাই এটা নিয়েন না। যদি তার কাছে ব্যবসায়িক স্বার্থ থাকতো তাহলে অবশ্যই সে এটা বলতো না। যারা যারা কুয়াকাটাতে বেড়াতে আসতে চান, আমার যে বন্ধু বান্ধব দর্শক বিন্দু, অবশ্যই আপনারা কুয়াকাটা আসলে একবার হলো বিসমিল্লা শুটকি স্টোরে আসবেন। মধ্যরাতের আকর্ষণ হচ্ছে ডাব। হঠাৎ করে ডাব দেখে ডাব খাওয়ার ইচ্ছে জাগলো, তো নিলাম একটা ডাব। ছোট ভাই হাসান চয়েস করে দিল 120 টাকা দাম। আবার দর্শকবৃন্দ, ডাবের ডাব খাইলে নাকি পাপ নাই বলতে আছে, আর ডাবের গায়ে তারা রেট লিখে দিছে, খুব ভালো লাগছে। বলছে যে ভাই একদম সো সর্বোচ্চ 120 টাকা, 120। তো যাই হোক, আমরা একটা ভাইয়ের সাথে কথা বলি, ভাই আপনাদেরকে বলবে যে কুয়াকাটায় কেন তারা এই ফিক্স প্রাইস করলো এবং ওনার দোকান থেকে আমরা কেন ডাব নিব, এইটা একটু তার মুখ থেকেই শুনবো। ভাই আপনি একটু বলেন। আহ, আমি বলবো যে আপনারা সাশ্রয়ী রেটে ডাব খাবেন। আর কুয়াকাটার যত বড় ডাব হোক, আমি মনে করি শুনছি, যেটা কাস্টমারদের কাছ থেকে তথ্য নিচ্ছি আমরা, যে তারা ঢাকায় নাকি বড় ডাব এটা 200 টাকা বিক্রি করে, কিন্তু আমাদের এখানে সেটা না। আমাদের এখানে সবচাইতে বেশি বড় ডাব হয়, তো আমরা 120 টাকা করে রাখি। আর তারপরে আছে ছোট মাঝারি এরকমের রেট ফিক্স করে দেওয়া হয়, গায়ে রেট লেখা দেওয়া হয়। আর যেহেতু আমি ডাবের দোকানদার, আমি কিছু কথা বলবো যে আমার ভাইকে একটু লাইক শেয়ার দিবেন বেশি বেশি করে। আমরা এখন আছি বশির ভাইয়ের দোকানে, বে অফ বেঙ্গলস কুয়াকাটা বলে যেটাকে। তো বশির ভাইয়ের দোকানে আসার পরে একটা জিনিস আমার ভালো লাগছে। আমরা আগে আপনাদেরকে মাছটা দেখাই। বশির ভাইয়ের দোকান আছে টুনা ফিশ, বশির ভাইয়ের দোকান আছে রূপচাঁদা, এছাড়া সুরমা আছে, কাঁকড়া আছে।
বাট এখানে আসার পর একটা ডিফারেন্ট স্টোরি পাইলাম, সেটা হচ্ছে যে কাঁকড়ার ভিতরে একটা ডিফারেন্ট একটা ব্যাপার আছে, যে এখানকার স্থানীয় যে লোকাল কাঁকড়াগুলো আর হচ্ছে বিদেশি কাঁকড়াগুলোর মধ্যে একটা ডিফারেন্সিয়েট আছে, একটা ব্যাপার আছে যেখানে। তো সেই ক্ষেত্র থেকে আমরা এইখানের দেশি কাঁকড়াগুলো এখানে একটু আমরা 100 টাকা করে জোড়া বিক্রি করতেছে, একটু ছোট সাইজে, বাট এটা সাগরের কাঁকড়া আর কি। তো আমরা এখন বশির ভাইয়ের সাথে কথা বলবো যে বশির ভাই আসলে এটা কিভাবে কিভাবে কি করতেছেন এবং কি রকম কি দাম এই জিনিসগুলো রাখতেছেন, আমরা একটা বশির ভাইয়ের কাছ থেকে শুনি। এই রূপচাঁদাটা আপনার থেকে আমরা বিক্রি করি 150 টাকা করে পিস, আর সুরমা মাছ 100 টাকা করে, আর এই যেটা সিলভার রূপচাঁদা বলা হয় সেটা আপনার কেজি পরে 1400 থেকে 1500 টাকা করে। হ্যাঁ, 1400 থেকে 1500 টাকা। আর আপনার টোনা ফিশ, এখানে দুইটা কোয়ালিটির টোনা ফিশ আছে, একটা হচ্ছে আঁশওয়ালা, একটা আঁশ ছাড়া, যেটা একটা এটাকে বলে ব্লু টোনা আর এটা বলে আপনার নর্মাল টোনা। এটা আপনার কিলো পরে আপনার 450 টাকা করে, আর এটা পরে 500 টাকা করে। আর এই যে কাতলা মাছ যেটা, এটা আপনার 650 টাকা করে কেজি। আর এটা মাইটটা মাছ আমাদের এখানে লোকাল বলে, কিন্তু এটার বৈজ্ঞানিক আরেকটা নাম আছে কিংফিশ বলা হয় এখানে। এই মাছটা আপনার কিলো পরে আপনার প্রায় 700 টাকার মতো। এটার বলার কারণ সম্ভবত আমার আইডিয়া যে কি করতেছে, এটার মুখের অংশটা মাছটা কিন্তু দেখা যায় ছোট, মাছটার মুখটা দেখে বাইরে থেকে দেখা যায় ছোট, কিন্তু যারা হাগ করে বড় হয়ে যায়। হ্যাঁ, সেজন্য গ্রাসটার কারণে মাছটার কিংফিশ বলা হয়, মানে যে কোনো মাছের আক্রমণ করলে মাছ আহত হয়ে যায়। আর এই আছে লাক্কা মাছ, কিন্তু এটা লাক্কা মাছ না, তাইরাল মাছ এটা, ঠিক আছে? কিন্তু এটা লাক্কা মাছ না, তাইরাল মাছ। এটা আমাদের এখানে এখন 950 অথবা 850 এরকম করে সাইজের ফুট, আবার 1000 টাকা করে পড়ে। কোরাল মাছ এটা হচ্ছে লোকাল, এখানে ভেটকি বলে, পাতারি বলে, এটা হচ্ছে লোকালটা, এটা পরে আপনার 1000 টাকা কেজি। আর যেটা খুলনার যারা চাষের, সেটা পরে আপনার 850 অথবা 950 এরকম করে। আর জাবা কোরাল, কই ভুল একটা মাছেরই নাম। এই মাছটা আপনার এখন 750 অথবা 650 এরকম করে কেজি করে। আর আপনারা যে মাছগুলো দেন ভাই, এগুলোতে এই কেনার পরে আপনারা সবকিছু কমপ্লিট করে হ্যাঁ, এটা হ্যাঁ, আর আলাদা করে কোনো চার্জ আপনারা নিচ্ছেন? জি না। জেনারেলি কাঁচামালের যে কোনো কাঁচামালের ব্যবসায় কিন্তু প্রফিটটা আপনার একসাথে আপনি কখনো দেখবেন না। ওটা কিছু মাছ তো পচনশীল, কাঁচা যেহেতু। তো যেরকম এই মাছটা আমি আর একদিন হ্যাঁ, এই মাছটা আপনার আর 1 থেকে 2 দিন আপনার করা যাবে, ডিসপ্লে করা যাবে। তারপরে এই মাছটা হয়তো ফেলে দিতে হবে, নয়তো শুটকির দোকানে দিয়ে দিতে হবে। হ্যাঁ, যেরকম এই মাছটা আমার বিক্রি না করতে পারলে সমস্যা আছে। হ্যাঁ, ওই জন্য আমাদের ব্যবসা সবসময় দেখি না আমরা। ম্যাক্সিমাম সময় অনেক সময় দেখা যায় কেজিতে 20 টাকা কমে আমাদের ছেড়ে দিতে হয়। মানে আপনারা চেষ্টা করেন যে আন্তরিকভাবে মানুষকে খাবারটা সার্ভ করতে, হ্যাঁ, যেন মানুষ একবার খেলে পরে যায়, যেন দ্বিতীয়বার যারা আসে আমার কাছে, এই খাবারটা আমরা ভালো খাইছি। জি, ধন্যবাদ বশির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এইভাবে ডিসক্রাইব করার জন্য। জি, আশা করি আপনার ব্যবসা অনেক ভালো হোক, এবং আপনি আমাদের চ্যানেলে কিছু যদি আপনার আরো কিছু বলতে পারেন, আপনি আমাদের চ্যানেলের মধ্যে কিছু বলেন। আমি আপনার চ্যানেলে শুভকামনা করতেছি, আরো বেশি বেশি ভিউজ হোক, বেশি বেশি লাইক হোক। আমি আশা করি আপনারা যারা বশির ভাইয়ের মাছ কিনতে আসবেন, অবশ্যই তিনি আপনাদেরকে সম্মান করবেন। এছাড়া আরো অনেক দোকান আছে, আমরা সব দোকানে দেখছি এখানে মাছের রেট বেশি একটা 8 পিস করে না, খুব কাছাকাছি, সব জায়গার রেটই কাছাকাছি। তো আমি মনে করি যে আপনারা যে মাছটাই নেন, আপনারা যদি কিনতে পারেন, ওনারা যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ।
রাত বাজে 1:30, ঘুমানোর কোনো নাম নাই। এখন আমরা সাগর পাড়ে দেখতে আসলাম সাগরের কি অবস্থা। বাট এখন একটু ভাটা পড়ছে, তো ভাটা পড়ার কারণে অনেকটা মানে সাগরের মানে ঢেউ কমে গেছে। আর সাগরের ঢেউ কমে গেছে সেটা বড় বিষয় না, সব থেকে বড় বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে সাগরের সেই ক্ষিপ্রতা কিন্তু কমে নাই। আর একটা কথা কি, আমার মনে হয় যেটা, যে সাগর পাড়ে যতই আসবো ততই ভালো লাগে, ভালো লাগার শেষ নাই। যে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে সাগর পাড়ে ঘুরতে এসে হোটেল ভাড়া দেই, হোটেলে যে জামা কাপড় এই যে লাগেজ রাখি, ওই লাগেজ রাখার জন্যই আসলে হোটেল। বাট মানে মন বারবার এটা না যে যাই সাগরের পাড়ে। তো এখন আমি সাগরের পাড়ে আছি এবং অত্যন্ত ভালো লাগতেছে, কারণ রাতে ডিনার কমপ্লিট করার পরে একটা অসাধারণ একটা সুন্দর মোমেন্ট আমি দেখতে পাচ্ছি। আপনারাও দেখুন দর্শকবৃন্দ, খুবই সুন্দর আর কি। সাগর এখনো সেই একের মতোই আছে, ক্ষিপ্র, বাট খুবই ভালো লাগে। তো অবশ্যই যারা যারা এখনো কুয়াকাটা আসেননি, আর যারা যারা আসছেন তারা তো সবই জানেন, আর যারা যারা আসেন না তারা অবশ্যই আসবেন। সাথে পরিচয় করে একটা ছাপড়ির সাথে, 1 নম্বরের ছাপড়ি হাসান, সে এখন ঘুমাবে। মানে আমি তাকে যে কোনো ভাবে অনেক বকাঝকা দিয়ে তারা নিয়ে আসছি। এখন সবাই বলতেছে ঝিনুক টোকাবো, আবার সমুদ্রের পাড়ে বিভিন্ন জায়গায় সে বিভিন্ন ধরনের ছাপড়িগিরি করে, কি করে সেটা আমরা না বলি, কিন্তু সে এরকম একজন মানুষ। হাসান, কি অবস্থা? ভালো। তোমার কি রাতে খাওয়া দাওয়া হয়েছে? খাইছি, আল্লাহ খাওয়াইছি কয়টা। তুমি বলে 1 নম্বরের ছাপড়ি। দর্শক বিন্দু, সে কিন্তু অনেক মজার মানুষ। আমরা তাকে ছাপড়ি বলি আর যাই বলি, সে যথেষ্ট মজার মানুষ। আমরা সাগরের ফিল্ডে নিই। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আহ, অবশ্যই মডার্ন ব্রাদার্সের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন বেশি বেশি, এবং আপনাদের কিরকম কন্টেন্ট পছন্দ আমাদেরকে জানাবেন। অবশ্যই আমরা চেষ্টা করবো আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসার জন্য, এবং ভালো ভালো নতুন নতুন কিছু কন্টেন্ট তৈরি করার জন্য, এবং আপনাদের সাথে অবশ্যই আরো বেশি বেশি করে নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।